আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রায়হান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলার যে অরণখোলা যে হাট আছে, হাট বসে যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। বকনা বাচ্চা পাওয়া যাবে? হ্যাঁ, আমার কাছে সর্বক্ষণ আপনার বকনা পাবে, ঠিক আছে। সর্বক্ষণই আমার কাছে 8-10টা থাকে। তবে এই সপ্তাহে আপনার 5টা নতুন কালেকশন করেছে, 5টায় দেখাবো। আরও বকনা আছে, ওগুলো দেখাবো না, এই 5টায় দেখাবো। দর্শক ইনশাল্লাহ আমার কাছ থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে। খুব হাই কোয়ালিটির বাচ্চা, ডানো বাচ্চা আছে, হলিস্টাইন ফ্রিজিয়ান আছে, দেখে শুনে নিতে পারবে। তো রায়হান ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো দেখাবেন, আমরা দর্শকদের দেখান। হ্যাঁ, ইনশাল্লাহ চলেন দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন 1 নম্বর বকনা। আমরা বিস্তারিত জেনে নিই। রায়হান ভাই, 1 নম্বর এই বকনাটা জাতমান বয়স? এটা আপনার জাত মানে হলিস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। এটার বয়স আছে আপনার আনুমানিক 8+ হবে, ঠিক আছে। 8+9 এর মধ্যে হবে। বন্ধুরা, প্রতিটি বকনা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। হ্যাঁ, যার কাছ থেকে নেবে অবশ্যই দেখে শুনে নেবে, ঠিক আছে। এটা উলান পালানটা দেখেন। উলান পালানটাও তো অবশ্যই উলান পালানটুকু দেখা দেন। কি একটু কালে মানে এত পরিমাণ উলান এই গরু, ঠিক আছে। দেখেন আপনি সুন্দরকে দেখছেন কি অবস্থা, ঠিক আছে। মানে খুবই থলথলে দেখছেন জায়গাটা, দেখছেন নিপল চারটা ঠিক আছে। জি রায়হান ভাই, 1 নম্বর এই বকনাটার দামটা কিভাবে রাখছেন? হ্যাঁ ভাই, এইটা 1 নম্বরটা, দ্বিতীয় 2 নম্বর বস্তা আমি 2টা বস্তা লটে দিয়েছি, ঠিক আছে। 2টা জোড়ায় বেচবো আমি। 1 নম্বরটা 2 নম্বরটা এই 2টা জোড়ায় বেচবো আমি। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 1 নম্বর বকনা। চলুন 2 নম্বর বকনাটা দেখি, তারপর আমরা 1 নম্বর আর 2 নম্বর বকনাটার দামটা একসঙ্গে জেনে নিই। জি। তারপরে দেখছেন 2 নম্বর বকনা, সুন্দর আরো একটা বকনা দেখছেন। হ্যাঁ ভাই। রায়হান ভাই, 2 নম্বর এই বকনাটা জাত? এই ভাই, এই বকনাটার জাত মানে এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। এটা একটা ডানো জাতের বাচ্চা, ঠিক আছে। আর খুবই হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চা দেখলে বুঝবেন, মাথাটুক দেখেন একদম ছোট, ঠিক আছে। আর পাহাড় পাগুলা স্টেট, মাজাটা খুবই ভালো। এটা আর ওইটা 1 নম্বর আর 2 নম্বর, 2 নম্বর এই 2টা আমি একসঙ্গে লটে দেবো, ঠিক আছে। জোড়ায় বেচবো। কেমন? হ্যাঁ, এটার বয়স আছে আপনার হচ্ছে গিয়ে আনুমানিক 7+8 8 মাসই হবে, ঠিক আছে। বাচ্চার গ্রোথ ভালো তো, মাজাটা অনেক ভারী, ঠিক আছে। আর এর তলা বাটগুলো দেখে দেন, দেখেন এর 4টা বাট দেখেন, দেখছেন এখনই কি অবস্থা, দেখছেন। ভালো আছে, জায়গা আছে, জি জি জি, ঠিক আছে। মানে খুবই হাই পার্সেন্টেজ করে, বুঝতে পারছেন। বন্ধুরা, দেখলেন এটা আপনারা 2 নম্বর বকনা, হলিস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, 2 নম্বরটা এটা। আর এটার বয়সটা বলছেন 8+ হবে, 8 মাস এমন হবে, 7-8 মাস, আনুমানিক 8 মাস। জি, আমরা আইডিয়ার পর বলা গেল সংগ্রহ করা জিনিস, ঠিক আছে। বন্ধুরা, এটা দেখেছেন আপনারা 1 নম্বর বকনা। জি। আর এর পাশে দেখেছেন 2 নম্বর বকনা। 2 নম্বর, হ্যাঁ, এই 2টা জোড়ায় ভাই। আচ্ছা, দামটা কেমন রাখছেন? হ্যাঁ, এই 2টার দাম চাপ আপনার 1,45,000 টাকা ভাই। বন্ধুরা শুনলেন, 1 নম্বর বকনা আর এর পাশে 2 নম্বর বকনা। এটার দাম চাইলেন রায়হান ভাই 1,45,000। 1,45,000 টাকা। আলাদাভাবে নিতে চাইলে সেই ক্ষেত্রে কথা বলে দরদাম করে নিতে হবে। হ্যাঁ ভাই, জি জি জি। তারপরে দেখছেন 3 নম্বর বকনা। জি, এটা 3 নম্বর সিরিয়ালের। সিরিয়াল 3 নম্বর। এটা জাতমান বয়সটা রায়হান? হ্যাঁ, এটা আপনার জাত মানে হলিস্টাইন ফ্রিজিয়ান। এটাও একটা ডানো জাতের বাচ্চা, ঠিক আছে। আপনার এটার বয়স আছে 10 মাস হবে ভাই। আর পাহাড় পাও দেখায় দেন, লেজরা হাঁটুর উপরে আছে। আর এর চামচুচা অনেক পাতলা, বুঝছেন, খুবই পাতলা, বুঝতে পারছেন। এটা গ্রোথ ভালো আছে। হ্যাঁ, আবার এর তলাবারটাও দেখাই দেন দর্শক, সুন্দর ভাই দেখেন। দেখছেন কি অবস্থা তলার, দেখেন ওলান ভালো আছে। মানে যে কটা গরু দেখাও মানে খুবই সুন্দর তলা, ঠিক আছে। তলার দিক দিয়ে ফাঁক আছে, ঠিক আছে। হ্যাঁ। রায়হান ভাই, 3 নম্বর এই বকনার দামটা কেমন রাখছেন? এই বকনার দামটা আছে ভাই 85,000 টাকা ভাই। বন্ধুরা শুনলেন, 3 নম্বর বকনার দাম রায়হান ভাই চাইলেন 85,000। 85,000 টাকা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা, আর একটা সুন্দর বকনা দেখছেন। হ্যাঁ ভাই, খুবই মানে হাই পার্সেন্টের বকনা যাকে বলা হয়। আর যে কটা গরু দেখো প্রত্যেকটা গরু ডানো জাতের বাচ্চা, ঠিক আছে। হলিস্টাইন ফ্রিজিয়ান। এর মাজা টাজাগুলো দেখলে বোঝা যায় কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে। এটার বয়সটা কেমন হবে? হ্যাঁ, এটার বয়স আছে আপনার 13 মাস। রেডি বকনা যাকে বলা হয় 13 মাস হবে এটা, ঠিক আছে। মোটামুটি আর 1-1.5 মাস পারলে হিটে আসবে। দেখি উলান পালানটা হয়। হ্যাঁ, উলান পালানটা সুন্দর করে দেখাই দেন দর্শক। উলান পালান না দিলে দর্শক তো গরু আসলে কত দূর চিনে, ঠিক আছে। তারপর দেখেন এই উলান পালান চারদিক খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দেখেন, দেখছেন। এদিকে লেজটা দেখেন, লেজটা মোটামুটি খাটো আছে। জি। রায়হান ভাই, 4 নম্বর এই বকনাটা কেমন দাম আছে? ভাই, এই বকনাটার দাম চাবা এটা আপনি 1,15,000 টাকা দাম চাওয়া ভাই।
বন্ধুরা শুনলেন 4 নম্বর বকনাটার দাম 1,15,000 টাকা। জি জি। তারপরে দেখছেন 5 নম্বর বকনা। জি, এটা সিরিয়ালের 5 নম্বর ভাই। 5 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা আপনার এটা হলস্টাইন ফিজিয়ান জাত, এটাও আপনার ডানা জাতের একটা বাচ্চা। আসলে ডানা জাতের বাচ্চাগুলো আপনার মাজাটা ফেরেক থাকে, চামচুটা কিন্তু অনেক মানে পাতলা থাকে বুঝছেন, আর পা হাত পাগুলা মানে খাটি খাটি মোটা মোটা থাকে, ঠিক আছে। এগুলাকে আপনার অরিজিনাল ডানা জাতের বাচ্চা বলে, বুঝতে পারছেন। আর এই গরুগুলা দুধ হয় অনেক ভারী, মানে দেখলে বোঝা যায়, ঠিক আছে। আর এই গরুগুলা প্রথম দুধ হয় 20 লিটার পারে। উলান পালানটা দেখেন তো। হ্যাঁ, উলান পালানটা সুন্দর করে দেখা দিচ্ছি, দেখেন। লোক উলান পালান না দিলে তাহলে গরু দেখি কি দেখেন, উলান পালানের সাইজ দেখেন, ঠিক আছে। আমি যে কটা গরু দেখাবো মানে উলান পালান দেখি লোক পাগল হয়ে যাবে, ঠিক আছে। দেখেন, ঠিক আছে, 4টে আছে। জি জি জি। রায়হান ভাই 5 নম্বর এটার বয়সটা কেমন বলছেন? এটার বয়স আছে, এটা ভাই 13 মাস প্লাস হবে, ঠিক আছে। আর দামটা কেমন রাখছেন? এটার দামও 1,15,000 টাকা। বন্ধুরা শুনলেন 5 নম্বর বকনার দাম 1,15,000 টাকা। জি ভাই, হালকা সীমিত দরদাম করে বেচা কেনা করবো। প্রতিটি বকনা সীমিত দরদাম করতে হবে। জি ভাই, জি। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলবো, আসলে দর্শক যারা গরু কিনে তারা কিছু কিছু দর্শক আছে আপনার জাতমান চিনেন না, ঠিক আছে, হয়তো প্রতিবেদন দেখে গরু কিনে, কিন্তু আসলে গরু কেনার উপায় প্রথমে তার জাত চেনা লাগবে। সে জাত যদি চিনি না কিনে সে গরু কিনলে সেটা লস হবে, ঠিক আছে। প্রথম চান্সে খামার করতে হলে তার প্রথমে আগে জাত চেনা লাগবে। জাত চিনতে হলে ভালো ভালো খামারের থেকে পরামর্শ নেওয়া লাগবে, এবং যারা প্রাণী সম্পদ ডাক্তার আছে তাদের থেকে পরামর্শ নেওয়া লাগবে, ঠিক আছে। নিয়ে যদি উনি খামার করে সেই ক্ষেত্রে উনি কখনো লস খাবে না। আর যদি জাতমান চিনি গরু না কিনে, এখন ধরেন একটা গরু হয়তো কালার সুন্দর দেখা আছে, সে কিনলে চলে গেল, কিন্তু ওই গরুটা কিন্তু পার্সেন্টেজ কম আছে, ঠিক আছে। এই জন্য বলি যার কাছ থেকে কিনবেন গরুটা সুন্দর করে গরুর জাতটা চিনেন, আগে জাতমান চিনতে হবে, আগে জাতমান চিনেন, তারপর আপনি খামার করার চিন্তা করেন। হুট করে খামার করতে গেলে তো আপনি ধরা খাবেন ভাই। আগে জাতমান চিনেন, তারপর আপনি খামারের ভিতর যান। রায়হান ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।